নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো চেলা মাছ কষা। এটা সামুদ্রিক চেলা। বাজারে খুব সুন্দর চেলা মাছ পাওয়া যাচ্ছে। বাজার থেকে মাছ কিনে নিয়ে এসে বাড়িতে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন মাছটা একদম ফ্রেশ। চেলা মাছের মাথা খাওয়া যায় না, চেলা মাছের মাথা খেতে নেই, ভালো লাগে না খেতে। এই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার একটা মশলার পেস্ট করে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর ধনেপাতা দিয়ে একটা মশলার পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। সামুদ্রিক মাছ তো, ওই জন্য একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো একদম ফ্রেশ। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। কয়েকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে সেই পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। মশলার পেস্টটা দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার রেগুলারের কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু গরম জল অ্যাড করে দেব। দেখুন জল দিয়ে দিয়েছি, অল্প করে জল দিতে হবে। এটা খুব ঝোল হবে না, ঘন একটা গ্রেভি হবে। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, এত ভালো লাগে এই ঝোলটা, গরম ভাতের সাথে খেতে অপূর্ব স্বাদ হয়। নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু ধনেপাতা দিয়েছি, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্ট হয়েছিল। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন তো ফাইনাল লুকটা কেমন এসেছে। নমস্কার।